হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশ্বের সেরা সেরা এরকম কিছু রিংটোন শেয়ার করব যে রিংটোনগুলো শুনলে আপনি মনে মনে ভাববেন এতদিন তো এই রিংটোনগুলোই আমি খুঁজছিলাম। আপনারা অনেকে ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন এবং এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজে ওই মিউজিকগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো কিভাবে এই রিংটোনগুলো আপনি ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার ফোনে সেট করবেন এবং আপনার ফোনে ডাউনলোড করে রাখবেন তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একটু টেনে টেনে দেখবেন না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। তো প্রথমে আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন, দেন লাল সাবস্ক্রাইব বাটনটির উপর ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন নতুন ও লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন তা আমরা ভিডিও শেষ দিকে বলে দেব। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন সেকশন 1, সেকশন 2, সেকশন 3 পর্যন্ত এখানে আছে। তো আমরা প্রথমে এখান থেকে সেকশন 1-এ ক্লিক করে দেব। তো সেকশন 1-এ ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলা রিংটোন চলে আসে, অনেকগুলা। আপনি এখান থেকে শুনে শুনে শেষ করতে পারবেন না, এখানে অনেক রিংটোন আছে। তো আপনি যদি এখান থেকে শুনতে চান তাহলে আপনি কি করবেন, তো মনে করেন আমি প্রথম রিংটোনটা শুনতে চাই, তার জন্য এটার উপর আপনি ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু রিংটোনটা ওপেন হয়ে গেছে। তো আপনি এখান থেকে এক এক করে সবগুলা এখান থেকে শুনে নেবেন। তারপর যেটা আপনার পছন্দ হবে এটা আপনার ফোনে সেট করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার ফেসবুকের ভিডিওতে অথবা যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। তো আপনি এখন এখান থেকে কিভাবে এই রিংটোনগুলো আপনার ফোনে সেট করবেন, তো মনে করেন আমার এই রিংটোনটা পছন্দ হয়েছে, তো আমি এটা আমার ফোনে সেট করব। তো সেট করার জন্য আপনি এখান থেকে কি করবেন, এই রিংটোনটার উপর এভাবে আপনার আঙ্গুল চেপে একটু ধরে রাখবেন। তারপর আপনার সামনে এরকম চলে আসবে। তো এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনার এর মধ্যে এখানে দেখুন সেট এস রিংটোন, তারপর আছে সেট এস নোটিফিকেশন সাউন্ড, তারপর আছে সেট এস ডিফল্ট অ্যালার্ম সাউন্ড। তো আমরা এখানে ফোনের রিংটোন হিসেবে সেট করার জন্য আমরা এখানে সেট এস রিংটোনে ক্লিক করে দিব। তারপর এখানে ওকেতে ক্লিক করে দেব। তারপর আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিচে দেখুন অ্যালাউ টু মডিফাই সিস্টেম সেটিংস। তো আমরা এখান থেকে এই সেটিংসটা অন করে দেব, দেন ব্যাগে চলে যাব। তারপর এখানে অ্যালাউতে ক্লিক করে দেব। তারপর এখানে দেখুন আমাদের এই রিংটোনটা কিন্তু আমাদের ফোনে সেট হয়ে গেছে। তো এখন যদি কেউ আমাদেরকে কল করে তখন কিন্তু এই রিংটোনটা আমাদের ফোনে বাজবে। তো আপনি এখান থেকে এক এক করে সবগুলা শুনবেন, তারপর যেটা পছন্দ হয় এটাই আপনার ফোনে আপনি ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইল থাকা গুগল প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেনে গেলে প্রথমে চলে যাবেন প্লে স্টোর সার্চ অপশনে। তো প্লে স্টোর সার্চ অপশনে গিয়ে আপনি এখানে সার্চ করবেন জোকার রিংটোন। আপনি হুবাহু এই লেখাটা লিখবেন, দেন সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে প্রথমে দেখুন জোকার রিংটোন 2020। তো আপনি প্রথমে অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি ঠিক অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তাহলে আপনি ওই সকল ধরনের রিংটোনগুলো পেয়ে যাবেন এখান থেকে। দেখুন এটার রেটিং পয়েন্টও ভালো, 4.4। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।